সর্দি কাশি হলে খাবার ভীষণ গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। যেসব খাবার খাওয়ার ফলে আমাদের অনেকটা রিকভারি করা সম্ভব হয়ে থাকে। বাচ্চাদের সর্দি কাশি হয়ে থাকে অত্যাধিক গরম এবং ঠান্ডা থেকে। এছাড়াও কারোর ভাইরাসের কারণে সর্দি কাশি এবং অ্যালার্জির কারণেও সর্দি কাশি হয়ে থাকে। সেসব যাই কারণেই হয়ে থাকুক না কেন, খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খাবারের উপর নিয়ন্ত্রণ আনা খুবই দরকার। তো এই সর্দি কাশি থেকে রিকভারি করার জন্য কিছু বিশেষ খাবারের কথা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইসব খাবারের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য স্যুপ, আদা চা, গরম খাবার, লিকুইড জাতীয় খাবার, এইসব খাবার অত্যন্ত উপকারী। এই খাবারগুলি আমাদের শরীরের ভেতর গরম রাখতে সাহায্য করবে। এই টাইপের খাবার দাবার আমাদের বাছাই করা উচিত। যেমন মধু, আদা। আপনি মধু এবং আদা দিয়ে মশলা চা বানিয়ে খেতে পারেন। তার ফলে এটা অনেকটা ওভারকাম করতে সাহায্য করে। যদি অত্যাধিক পরিমাণে কাশি হতে থাকে বা কফ জমে যায়, তাহলে এক টুকরো আদা গরম জলের মধ্যে ফুটিয়ে এটা যদি দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন, তাহলে সেই কাশি 7 দিনের মধ্যেই ভালো হয়ে যাবে। এবার আপনারা 1 গ্লাস গরম জলে আদা, মধু, তুলসী পাতা, 1 টুকরো হলুদ এগুলো যোগ করতে পারেন। এগুলো ফুটিয়ে খেতে পারেন। এর থেকেও অনেক উপকার পাবেন। সর্দি কাশির জন্য ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। ভিটামিন সি এর মাধ্যমে আমাদের সর্দি কাশি অনেকটাই ওভারকাম করতে সাহায্য করে। ভিটামিন সি আমাদের এই ফ্লু জাতীয় সংক্রমণ রিমুভ করার কাজে লাগে। ভিটামিন সি ইনফ্লামেটরি, আমাদের সর্দি কাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন সি যুক্ত ফলমূল এবং শাকসবজি আমাদের প্রত্যেকের অত্যাধিক পরিমাণে খাওয়া দরকার। যেমন ফলমূলের মধ্যে পেয়ারা, আমড়া, আমলকি, কমলা লেবু, পাতি লেবু, মৌসম্বি লেবু, এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আমরা লেবু চা কিংবা লেবুর শরবত বানিয়েও খেতে পারি। তবে কখনোই ঠান্ডা শরবত খাবেন না। জ্বর যদি অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, তাহলে জল খাওয়ার পরিমাণটা আমাদের সারাদিনে বাড়াতে হবে। তো সেই সময় জল জাতীয় পানীয় একটু বেশি পরিমাণে গ্রহণ করতে হবে। এর ফলে খুব তাড়াতাড়ি ওভারকাম করা যায়। এবং প্রোটিন খাবার দাবারও সেই সময় অত্যন্ত প্রয়োজন। এই সময় মাছ, মাংস, ডিম এগুলিও খেতে পারেন। হালকা কুসুম গরম দুধের সাথে 1 চিমটে হলুদ মিশিয়েও খেতে পারেন। এমনকি আপনি চাইলে এর মধ্যে একটু মধু মিশিয়েও খেতে পারেন। এটি আপনার ইমিউনিটি পাওয়ার বুস্ট করতে সাহায্য করে। তবে এটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে খেতে পারেন। তাহলে সর্দি কাশি থেকে অত্যন্ত উপকার পাওয়া যায়। যাদের সর্দি কাশির পরিমাণ বেশি থাকে বা ঠান্ডা লাগার প্রবলেম খুব বেশি থাকে, তারা বুকে, পিঠে, পায়ের তলায় তেল মালিশ করে শুতে পারেন। এর থেকেও অনেক উপকার পাবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে।